ডাক্তাররা তো মনে করেন ওই আমেরিকার টিকিট পাওয়ার জন্য, বিদেশে গাড়ি বাড়ি পাওয়ার জন্য মনে করেন এরা লেখে ডিব্বার দুধ খাওয়াবেন। অ্যাকচুয়ালি যে ডিব্বার দুধটা কি, এটা হচ্ছে বিষ, খাওয়াইতেছে বিষ। কিন্তু ওই গরুর দুধটা আগে দেখেন আমাদের বাচ্চা ছাড়া 100-150 বছর বয়স পাইছে, হাইটা বেড়াইছে, তারা কিভাবে গরুর দুধ খাইছে, গরুর দুধ খাইছে, অরিজিনাল মাছ খাইছে, ফল টল খাইছে। এখন সব খাচ্ছে আমরা ভেজাল। এই ভেজালে আমাদের বয়স চলে আসছে, এখন 40 বছর বয়স হলে আমরা দাঁড়াইতে পারি না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে আসলাম সুনিরবিল বালুর মাঠে সাপি এগ্রো ফার্মে। আমরা কথা বলবো সাপি এগ্রো ফার্মের যে কর্ণধার রয়েছেন রুহুল আমিন সাহেব, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। যে তার সাথে কথাগুলো আজকে বলবো একটু ভিন্ন যাচ্ছে, আপনারা শুনতে পাবেন যে খামারিরা কতটা দুঃখ এবং সুখের মধ্যে রয়েছে এই মুহূর্তে। সামনে এই দ্বাদশ নির্বাচন, এই নির্বাচনের আগে খামারিদের কতটুকু প্রতিশ্রুতি রয়েছে এই নির্বাচন উপলক্ষে, সেই বিষয় নিয়ে চলুন আমরা একটু কথা বলবো রুহুল আমিন সাহেবের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? আমাদেরকে একটু বলবেন যে আপনারা খামারিরা কতটা ভালো রয়েছেন, একটু যদি বলেন। আমরা খামারিরা এখন বর্তমান আছি দুঃসময়, আমাদের খুব সময়টা খারাপ যাচ্ছে। কারণটা কি? খারাপ যাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের গরুর খাবারের যে দাম, দ্বিগুণ দাম। এই দামের সাথে আমরা গরু খাওয়ায় আমরা পোষাইতে পারতেছি না। কারণটা কি? এটার জন্য অপরাধী কে, মানে দোষী কে? এটার জন্য দোষী এখন ভুসি কুড়াটা সিন্ডিকেট করে দাম অতিরিক্ত বাড়ায় দিছে। এই কারণে আমরা ভুসি কুড়া গরুরে যে খাওয়াবো, আমরা সেটা এখন প্রতি মাসে দেখা যাচ্ছে হয়তো গরু বিক্রি করতে হয়, না তো বাছুর বিক্রি করতে হয়, তারপরে গরু খাওয়াইতে হয়। আমরা শুধু জানতাম যে পেঁয়াজ, আলু, মরিচ এইসব বিষয়ের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামটা সিন্ডিকেট হয়, সেটাই বাড়ে। গরুর দামের খাবারেরও সিন্ডিকেট রয়েছে, এটা তো জানা ছিল না। হ্যাঁ, এটা ভুসি করার ভিতরে একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটের কারণে আমরা এখন আর গরু পালা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমার এখানে গরু ছিল প্রায় 45টা, এখন গরু আছে 14টা। 45টা গরুর ভিতরে মাত্র 14টা, আর বাকি গরুগুলা কোথায়? এই আস্তে আস্তে বেচছি, খাওয়াইছি। এই ফলাফলটা কি? ফলাফল লস। তাহলে খামারি সাধারণত যে আমরা দেখতেছি অনেক শত শত খামার রয়েছে, হাজার হাজার খামার রয়েছে, লক্ষ লক্ষ খামার রয়েছে, তাহলে এই খামারগুলা কি ক্রমান্বয়ে কমে যাবে না বাড়বে? ক্রমান্বয়ে কমে যাবে। যদি ভুসি কুড়াটা নিয়ন্ত্রণে না নেয় সরকার, তাহলে মনে করেন যে আস্তে আস্তে খামার উঠে যাবে। কিছুদিন আগে আমরা দেখলাম যে একটা খামারি মানে নিজে রাতের অন্ধকারে গরু নিয়ে পালিয়ে চলে গেছে ঋণের ভয়ে। স্বাভাবিক। আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন? এইভাবে তো একটাই কারণ, যে ভুসি কুড়া খাওয়ায় গরু পাইলা তাদের আর সম্ভব না। আমি তো মনে করেন যে এত গরুর ভিতরে এখন কয়টা গরু আছে? 14টা গরু আছে। আমি তো ঋণের ভিতরে পড়ে গেছি। কোন স্বপ্ন নিয়ে আপনি এই খামার ইন্ডাস্ট্রিতে পা রাখলেন, আর এখন কি দেখছেন সামনের দিনগুলো? আমি তো চাইছিলাম যে এটা আস্তে আস্তে ডেভেলপ করবো, আস্তে আস্তে বড় করবো। এখন দেখি আস্তে আস্তে আরো ছোট হচ্ছে। মানে গরু যেখানে বাড়বে সেখানে আরো কমছে, সেখানে কমবে। আমাদেরকে একটু বলবেন যে খামারে যে গো খাদ্যের যে দামটা, সেই সুবাদে আপনি দুধের দামটা সঠিকভাবে পাচ্ছেন কিনা? না, দুধের দামও সঠিকভাবে পাচ্ছি না। দুধের দাম সঠিকভাবে পাচ্ছি না। যদি আমরা খামারে এখানে বিক্রি করি, আমরা তো খামারে দুধ বিক্রি করতে পারি না, আমাদেরকে দিতে হয় পাইকারকে আমরা যে মূল্যে দেই, ঠিক আছে, আমাদের ওই হিসাবে আমাদের পোষায় না। খাবারের দামের সাথে আর পাইকারের দুধের সাথে আমাদের পোষায় না। আপনি বলছেন যে খাবারের মূল্য অনেক বেশি চড়া দামের কারণে আমরা সঠিকভাবে গরুর দুধের দামটা পাচ্ছি না। সাধারণত দ্রব্য মূল্যের দাম অনেক বেশি, সেই সুবাদে মানুষ ক্রয় ক্ষমতা মানে থাকছে না, তারা কিনতে পারছে না। যেখানে 10 টাকার বাজার করবে, সেখানে তারা 2 টাকার বাজারও করতে পারছে না। কথার কথা বললাম, কিন্তু তাহলে এটার মূল্যটা তাহলে কার আছে? এখন মূল্য কার আছে? এখন বাজারটা যে নিয়ন্ত্রণ চলতেছে যেভাবে, এইভাবে মানুষ দুধ না খাইলে চলে, ভাত তো খাইতে হইব। এই কারণে দুধ অনেকে এখন বর্তমান টোটাল খাচ্ছেই না। মানে দুধ না খাইলে চলে, কিন্তু ভাত না খাইলে চলে না। সেই সুবাদে চাউলের দামও তো ধাপ করে বাড়তেছে, পেঁয়াজের দামও ধাপ করে বাড়তেছে, সবকিছুর দামে বাড়তেছে। গরুর দুধ খাচ্ছে না মানুষ, খাওয়াটা কমাই দিছে। সেই সুবাদে গো খাদ্যের দামটা তো কমবে। গরুর খাদ্যের যদি দামটা কমতো, তাহলে মনে করেন যে গরুওয়ালাকেই সমস্যা হইতো না। দুধ কত করে বিক্রি করেন এখন এমনিতে?
এখানে মনে করেন আমরা পাইকারকে দিতেছি মনে করেন যে 75 টাকা। পাইকারকে 75 টাকা। আর খাবারের গোখাদ্যের কেজি কোনটা, কোন খাবারের কেজি একটু যদি বলেন আমাদেরকে সামারিটা। আর গরু খাদ্যের গড়ে 60 টাকা ধরেন কেজি। 60 টাকা কেজি। হ্যাঁ। তার ভিতরে আপনার কর্মচারী আছে, খামারের মানি হলো ভাড়া রয়েছে, সবকিছু মিলিয়ে আপনি বিদ্যুৎ বিল রয়েছে। বিদ্যুৎ বিল করে বাণিজ্য বিল, পানির বিল করে বাণিজ্য বিল, কথা বুঝছেন? আমরা এই কারণে আরও ডাউন হয়ে যাচ্ছি। আমাদের 14টা গরু দিয়ে কারেন্ট বিল আসে 20,000 টাকা। এই 14টা গরু পালিয়েতে মনে করেন কারেন্ট বিল 20,000, পানির বিল হয় পরে 15,000, এরপরে ঘর ভাড়া দিতে হয় 30,000, এরপর 2টা কর্মচারী বেতন দিতে হয় মনে করেন যে 50,000। আজ থেকে 5 বছর আগে এই ব্যবসাটা কি অবস্থান ছিল? আজ থেকে 5 বছর আগে ব্যবসাটা খুব জাঁকজমক ছিল, ভালো ছিল। তখন আমরা দুধ 50 টাকা বেচছি, 50 টাকা বেচলে আমরা ভুসি কিনছি 12 টাকা 13 টাকায়। আর এখন দুধ বিক্রি করতেছেন 50 টাকার পরিবর্তে 75 টাকায়, কিন্তু ভুসি কিনতে হচ্ছে 60 টাকা। তো ভুসির দাম অনুপাতে যদি বাড়ে, সেই সুবাদে আপনার দুধের দামটা আবার বাড়ার কথা ছিল না? হ্যাঁ, দুধের দামটা মনে করেন পাইকাররা যদি নিয়ে 120 টাকা বেচতো, আমরা তাহলে পাইকার করে মনে করেন যে 100 টাকা দিতে পারতাম। এখন হয়তো পাইকাররা বাসা বাড়িতে 100 টাকা বেচে, আমরা মনে করেন যে 75 টাকা দিতে হয়। আমরা এর আগে একটা প্রতিবেদন করেছিলাম, সেই প্রতিবেদনটা হলো বাজার দর নিয়ে। তো বাজারে যখন এক ভদ্রলোকের ইন্টারভিউ নিয়েছি, সেই তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশে কোন খাদ্যের দামটা সবচেয়ে বেশি কম আর কোন বিষয়টা একটু কম রয়েছে। সেই বিষয়টিকে তিনি এক কথা উত্তর দিয়েছে যে সব খাবারের সব কিছুর দামই বেশি, কিন্তু এখানে মূল্য নাই শুধু মানুষের। হ্যাঁ, ঠিক আছে। আপনি এটার প্রতি উত্তরে কি বলবেন? সব কিছুর মূল্য আছে কিন্তু মানুষের মূল্য নেই, এটাও ঠিক আছে। কিন্তু সব কিছুর মূল্য আছে, গরুর দুধের মূল্য নেই। সব কিছুর মূল্য আছে গরুর দুধের। যে দুধ খেয়ে মানুষের এত মেধা বিকাশে, বৃদ্ধ বাবা মা, ছোট বাচ্চাদের সবকিছুর যে মূল্যায়নটা হলো দুধ। দুধ ছাড়া মানুষের চলা মানে হলো এক কথায় বলাই যায় না। যে ছোট বাচ্চা জন্ম নেয়, তখন কিন্তু তাকে দুধ দিয়েই তাকে বাড়ানোটা বা তার ব্রেন ডেভেলপের জন্য অনেক কিছু বিকাশটা হলো ওই দুধটাই মেন। সেই দুধকে কি বাদ দিয়ে যাওয়া যায়? এখন ডাক্তাররা বুঝছেন, এখন সরকারের কাছে একটা আমার আবেদন, জোর আবেদন, যে আজকাল কিছু ডাক্তার আছে, ডাক্তাররা বলে গরুর দুধ না খাওয়ানোর জন্য বাচ্চাদেরকে, এরা ওই যে ডিব্বার দুধ, এই সমস্ত দুধ লেখা এই গরুর দুধের বাজারটা আরও ডাউন করে দিছে। তার মানে ডাক্তারদের কাছে যখন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা যা গিয়ে বলে যে স্যার আপনাকে এবার হলো আমেরিকার একটা বিমানের টিকিট দেওয়া হলো, বিনিময়ে আসলে তারা কি তখন এই দুধের তাদের কোম্পানির দুধগুলা লিখে দেয়, কিন্তু তারা কি জানে যে তার বাচ্চাও কিন্তু এই সব দুধ খেয়ে মৃত্যুর দিকে চলে যেতে পারছে, খারাপের দিকে যাচ্ছে? এইটা তাদের হিসাব না, তারা তো এই বিমানের টিকিট পাইতেছে, তাদের হিসাব ওইটাই। চাচা আমাদেরকে একটু বলবেন আসলে এই বিষয় থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি কিভাবে, একটু বলবেন? পরিত্রাণ পাওয়ার কি চাচা, এখানে হয়েছে সবচেয়ে এই পৃথিবীতে বুঝছেন মানুষের কোনো মূল্য নাই আর গরুর দুধের মূল্য নাই। কারণ আমরা পারি না ডাক্তারে টাকা দেওয়ার জন্য যে আমেরিকার টিকিটে যাইবেন, আমেরিকা যাইবেন, আমাদের গরুর দুধটা একটু লেখা দিন যে গরুর দুধ খাওয়ানোর জন্য। ডাক্তাররা তো মনে করেন ওই আমেরিকার টিকিট পাওয়ার জন্য, বিদেশে গাড়ি বাড়ি পাওয়ার জন্য মনে করেন এরা লেখে ডিব্বার দুধ খাওয়াবেন। অ্যাকচুয়ালি যে ডিব্বার দুধটা কি, এটা হচ্ছে বিষ, খাওয়াইতেছে বিষ। কিন্তু গরুর দুধটা আগে দেখেন, আমাদের বাচ্চা ছাড়া 100-150 বছর বয়স পাইছে, হাইটা বেড়াইছে, তারা কিভাবে গরুর দুধ খাইছে, গরুর দুধ খাইছে, অরিজিনাল মাছ খাইছে, ফল টল খাইছে। এখন সব খাইছে আমরা ভেজাল। এই ভেজালে আমাদের বয়স চলে আসছে, এখন 40 বছর বয়স হলে আমরা দাঁড়াইতে পারি না। এ থেকে বাঁচার উপায়টা কি তাহলে? বাঁচার উপায়টা একমাত্র উপায়, আমাদের দেশের জনগণ গরুর দুধের উপরে যদি নির্ভর করে গরুর দুধটা খায় এবং ডিমটা খায়, ঠিক আছে, তাহলে এই দুইটা জিনিস একটু ফরমালিন মুক্ত আছে, এই দুইটা জিনিস যদি খায় এবং ডাক্তাররা যদি বলে, কেন আমাদের বাংলাদেশের মানুষ তো ডাক্তার ছাড়া কিছু বুঝে না। মানে ডাক্তার ভালো কিছু বলা মানে হলো ওটা মনে হয় যে হাদিস হয়ে যায়, ওটা হাদিস হয়ে যায়। আপনি এই একটা কথা বলেন, এটা অনেক সুন্দর একটা কথা বলেন। দর্শক, আমরা যতটুকু জানি একজন খামারির মাথার ভিতরে এই জিনিসগুলো আসবে আমরা কখনো চিন্তাই করতে পারি না। যেমন
প্রেসক্রিপশনের ভিতরে ডাক্তাররা যদি দুধের কথা বলে পটের দুধ লেখুক, আর যে দুধের কথা বলুক, তো বাবা মারা চিন্তা করে যে ডাক্তার বলেছে বলে কথা, কারণ এটার মধ্যে অনেক পুষ্টিগুণ বেশি থাকে। কিন্তু সত্যিকারই অর্থে পুষ্টিগুণ কোথায় থাকে সেটা কিন্তু আমরা এই চাচার কাছে জানলাম। চাচা, দুধের এই গরুর দুধের পুষ্টিগুণটা বেশি নাকি পটের দুধের পুষ্টিগুণটা বেশি? গরুর দুধের সাথে কোনো তুলনা হয় না। এই যে এখনো মনে করেন আমার প্রায় ৫-৫০ বছর বয়স হয়েছে, আমি যদি এখনো 1 গ্লাস দুধ না খাই আমার রাত্রে ঘুম হয় না। দুধটার এতই, এখনো মনে করেন যে আমি এই বয়সে এই খামারের কাজ করে সম্পূর্ণ করে আমার কোনো ক্লান্তি লাগে না। এই 55 বছর বয়সে? হ্যাঁ, এখনো আমি বাসা বাড়িতে দুধ দিই। বাসা বাড়িতে দুধ দেন? আমি হাইটা কয়টা বাসা বাড়িতে আপনি দুধ দেন? প্রায় ধরেন যে 40-45টা। 40-45টা মানে এলো খামারে আপনি দুধ দেন বাসা বাড়িতে? বাসা বাড়িতে। হ্যাঁ। কত টাকা ওগুলা দেন আপনি? কত টাকা দাম? ওগুলো 100 টাকা লিটারে। 100 টাকা লিটারে দেন। আর পাইকারি দিতে হয় কত? 75 টাকা। 75 টাকা। তার মানে অনেকটা, আপনি একটু লাভের জন্য আপনি অনেকটা কষ্ট করেন এই বয়সে। এই বয়সে এখনকার যারা অফিস আদালতে চাকরি করে 55 বছরের লোকগুলা কি কয়টা বাড়িতে সিঁড়ি বেয়ে উঠতে পারবে একটু বলেন তো আমাদেরকে? একজনও পারবে না, একজনও পারবে না। দর্শক, আমরা যতটুকু জানি যে গরুর দুধের কতটা মূল্যায়ন রয়েছে এবং কতটুকু পুষ্টিগুণ রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা মূল্যায়ন করি না। যদি আমরা পিছনের দিকে একটুখানি এখন থেকে 20 বছর আগেও যদি চিন্তা করি তখনও কিন্তু সাধারণত মানুষ তার বাচ্চাদেরকে, বাবা বৃদ্ধ বাবা মাদেরকে কিন্তু তারা একটুখানি হলেও দুধ খাওয়ানোর চেষ্টা করেন রোজ করে। গ্রামের বাড়িতে আমরা যতটুকু জানি প্রতি বাড়িতে কিন্তু একটা করে একটু গরু থাকা লাগবে, যে গাভী থাকলে এই গরুর দুধটা খাওয়ানোর জন্য চিন্তা করে। কিন্তু এখন এমন একটা অবস্থা, গো খাদ্যের দামটা এত বেশি বেড়ে গেছে হুড় করে, কিন্তু কোনো লাগামহীন ছাড়া। এক কথা বলা যায়, এই বিষয়গুলো দেখবে কে, দেখার মতন কোনো লোক নেই। সাধারণত মানুষের যে খাবারের বিষয়টা রয়েছে, সেই খাবারটার যখন মানিল লাগামহীন জিনিসগুলো বাড়তেছে, সেটাতে যখন মূল্যায়ন করতে পারছে না, এবং বাংলাদেশের গভর্নমেন্ট সরকার রয়েছে, পাশাপাশি বিরোধী দল রয়েছে, তারা তাদের কোনো বিষয় নিয়ে চিন্তা করে না, শুধু আছে সবাই ক্ষমতা নিয়ে। আসলে এই ক্ষমতা আসলে কতটুকু দূরবন্ধক নিয়ে যাবে জানি না। দর্শক, আপনারা এই যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটিতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ এই ভিডিওটি যদি দুনিয়ার পৃথিবীতে যত বেশি ছড়াবে, অন্তত মানুষের একটু হলেও শিখতে পারবে যে গরুর দুধ এবং ডিমের মধ্যে রয়েছে কতটা গুণাগুণ। আর আমরা সাধারণত যে ডাক্তারদের প্রেসক্রিপশনের মাধ্যমে যে দুধটা খাচ্ছি, আমাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, সেটাতে আমাদের কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।